স্কুলের ম্যাডাম বলে যা ইচ্ছা তাই নাকি বে বালের স্কুলে পড়লো না বাল আমার হলো বে আমার বাল হলো কি হলো সেটা বল না বে। সেরকম কিছু হয়নি ম্যাডাম বলছে যে স্কুলে ভালো করে পড়াশোনা করলে নাকি নাম্বার দিবে ওকে তো ভালো কথা বলে যাবে। আর বানা ভালো কথা মারার বাল আমার গার্লফ্রেন্ড আছে আর আমি ম্যাডামের নাম বললে বাল ছিড়বো তুমি নিলে বলো তাহলে নাম্বার টানে দিবো মালটা হেবি খাতরা আছে মানে ম্যাডামটা ও লিবে না